আসসালামু আলাইকুম, আমি ডক্টর সুরাইয়া সুলতানা, লেকচারার ট্রমা উইমেন্স ম্যাথস। প্রিয় শিক্ষার্থীরা, সবাই ভালো আছেন? আচ্ছা, আজকে আমরা পড়ব হার্ট সাউন্ড। হার্ট সাউন্ড পড়তে হলে প্রথমে আমাদের জানতে হবে হার্ট সাউন্ড কি। হার্ট সাউন্ড আর দ্য সাউন্ড প্রডিউসড বাই মেকানিক্যাল অ্যাক্টিভিটি অফ হার্ট ডিউরিং ইচ কার্ডিয়াক সাইকেল। মানে কি, প্রত্যেকটা কার্ডিয়াক সাইকেলে আমাদের হার্টের যে মেকানিক্যাল অ্যাক্টিভিটি হয় সেটার কারণে যে শব্দটা তৈরি হয় সেটাই হচ্ছে হার্ট সাউন্ড। হার্ট সাউন্ডগুলো তৈরি হয় আমাদের হার্টের ভালভগুলার ক্লোজারের জন্য। যখন আমাদের হার্টের ভালভটা হঠাৎ করে ক্লোজ হয়ে যায় কন্ট্রাকশনের সাথে সাথে, তখন একটা সাউন্ড প্রডিউস হয়। এই কারণে এটাকে বলতেছে মেকানিক্যাল সাউন্ড। ঠিক আছে, আমাদের হার্ট সাউন্ড চারটা: ফার্স্ট হার্ট সাউন্ড, সেকেন্ড হার্ট সাউন্ড, থার্ড হার্ট সাউন্ড এবং ফোর্থ হার্ট সাউন্ড। ফার্স্ট হার্ট সাউন্ড হচ্ছে লো পিচ অ্যান্ড প্রলং ডিউরেশন। লো পিচ মানে কি, শব্দটা একটু কম হবে এবং ডিউরেশনটা, সাউন্ডটা আমরা একটু বেশি সময় ধরে শুনতে পাবো। এবং সেকেন্ড হার্ট সাউন্ড হাই পিচ এবং শর্ট ডিউরেশন। হাই পিচ মানে আমরা শুনতে পাবো একটু লাউডলি এবং ডিউরেশনটা হবে শর্ট। থার্ড অ্যান্ড ফোর্থ হার্ট সাউন্ড আমরা যখন কোনো পেশেন্টের হার্ট সাউন্ড শুনবো স্টেথোস্কোপ দিয়ে, তখন আমরা শুধুমাত্র ফার্স্ট অ্যান্ড সেকেন্ড হার্ট সাউন্ড শুনতে পাবো। থার্ড অ্যান্ড ফোর্থ হার্ট সাউন্ড আমরা স্টেথোস্কোপে শুনতে পাই না, কিন্তু সবগুলা হার্ট সাউন্ডই আমরা ফ্রেনোকার্ডিওগ্রাম দিয়ে শুনতে পাই। ঠিক আছে, সবাই বুঝতে পেরেছি?